আদি গুরু শঙ্করাচার্য বিরচিত ভজ গোবিন্দম। গোবিন্দের ভজনা করো হে মূঢ়বুদ্ধি, গোবিন্দের ভজনা করো, কারণ কাল ঘনালে অং বং করে কেউ তোমায় মৃত্যু থেকে রেহাই দিতে পারবে না। হে মূঢ়বুদ্ধি, সে জাত ধন দৌলতে তৃষ্ণা, এই সব নশ্বর বিষয়ে তাই মনে বৃতৃষ্ণা আনো। বৃতৃষ্ণা এসে গেলে কর্ম তখন আর তোমার বন্ধনের কারণ হইতে পারবে না, তখন আনন্দ চিত্তে তুমি কর্ম করতে পারবে। নারীদের স্তনভার আর নাভিদেশ মনে যেন মোহের উদ্বেগ না হয়, এইগুলো মাংস আর মেধের বিকার ছাড়া আর কিছুই নয়। এই সত্য যেন বারবার তোমার মনে প্রতিফলিত হয়। পদ্মের পাপড়িতে জল যেমন অতীব তরল, তেমনি এই জীবনটাও বড্ড চপল। রোগ ব্যাধি, শোক তাপ আর অহংকার, এই সবে যেন সমস্ত সংসার ডুবে আছে। যতদিন উপার্জন করতে পারবে ততদিনই সংসারে মায়া থাকবে। তারপর শেষ বয়সে জড়জীর্ণ দেহে পরিণত হয়ে গেলে তখন আর কেউ ফিরেও তাকাবে না। যতক্ষণ প্রাণবায়ু এই দেহে থাকে ততক্ষণই এই মায়া চলে। দেহ থেকে প্রাণবায়ু যখনই বেরিয়ে যায় তখনই ওই মরদেহ দেখে তোমার স্ত্রীও ভয় পাবে। বালকেরা সব কিছুতেই ক্রিয়াশক্ত, তরুণরা সবাই তরুণীদের মায়ায় আসক্ত, বৃদ্ধরা সব সময় চিন্তামগ্ন, কিন্তু কেউ পরব্রহ্মায় মগ্ন নয়। কে তোমার পত্নী, কে তোমার পুত্র, এই সংসার যেন খুবই বিচিত্র। তুমি কে, কোথা থেকে আসলে, ভেবে দেখো সেটা মনের অন্তরে। সৎসঙ্গে নিঃসঙ্গত্ব, নিঃসঙ্গত্বে নির্মোহত্ব, নির্মোহত্বে নিশ্চলায়ত্ব, আর নিশ্চলায়ত্বতেই যে প্রকৃত জীবন মুক্তি। বয়সকালে কামের কামড় কোথায় যায়? জল না থাকলে সে কেমন সরোবর, টাকা না থাকলে কোথায় পরিবার। সত্য জেনে গেলে তেমনি কিসের এই সংসার। ধন জন যৌবনের গর্ভ করো না, কাল নিমেষেই সব কিছু কেড়ে নেবে। মায়াময় এই জগৎ সংসার, একমাত্র ব্রহ্মপদ প্রাপ্ত হলেই এখান থেকে নিস্তার। দিন রাত, শীত বসন্ত আর সন্ধ্যা সকাল বারবার ফিরে আসে। কাল খেলা করে আর আয়ু ফুরিয়ে আসছে, কিন্তু তবুও মানুষের আশার বন্ধন ছায় না। কি করে তুমি এই ধনগত চিন্তা থেকে মুক্তি পাবে? কেউ কি তোমায় এর থেকে মুক্তি দিতে পারবে না? ত্রিজগতে সমস্ত সজ্জন সজ্জতি শেষে একা করে চলে যাবে। এই ভবসাগর পারে কে তোমার নৌকা হবে? কেউ জটাধারী, কেউ শূন্যকোণ, আবার কেউ গেরুয়াধারী, কেউ আবার সাদা কেশ। সত্য সব জায়গায় সমান প্রকাশিত, তবু এই মূঢ়বুদ্ধিরা তা দেখে না। পেটের দায়ে শুধু এই নানা বেশে ঘোরাফেরা করে। অঙ্গে বচন ধরেছে, মাথার কেশ সাদা হয়ে গেছে, সমস্ত দাঁত পড়ে গেছে। এই সব বয়স্কদের এখন একমাত্র অবলম্বন লাঠি হয়েছে, কিন্তু আশার পাশবন্ধন এখনো এদের পেছন ছাড়েনি। সামনে আগুন আর পেছনে রোদ্দুর, রাত্রে চিবুকে হাঁটু, গুজে নিদ্রাতুর, হাত পেতে ভিক্ষার তরুতলে বাস, তবু ঘোচে না এই তীব্র আশাপাশ। যতই তীর্থ করো আর দান করো, কিছুতেই কিছু হবে না যদি ব্রহ্মজ্ঞান প্রাপ্তি না হয়। শূন্য হবে কর্মফল, অসংখ্য পূর্ণ কর্ম করলেও জ্ঞান ছাড়া শত জন্মেও যে আর মুক্তি নেই। গাছের নিচে অথবা কোনো মন্দিরে বাস, সামান্য শরীর ঢাকার জন্য কিছু চামড়ার বস্ত্র, আর সমস্ত পরিগ্রহণ যার ত্যাগ করা হয়ে গেছে, এমন সুখের সাথে কে বিরাজ নাই করতে চায়। যোগে রত হও কিংবা ভোগে হও রত, সঙ্গরত হও বা সঙ্গ বিরত, ব্রহ্মে যা চিন্তা সদা করিছে রমণ, আনন্দে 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 সে সর্বক্ষণ। যে করেছে কিছুমাত্র গীতা অধ্যয়ন, বিন্দুমাত্র গঙ্গা জল যে করেছে পান, যার সুকৃতিতে আছে মুরারি অর্চনা, যমও কখনো তার কেশাগ্র ছবে না। আবারও জন্ম, আবারও মরণ, আবারও জননী জঠরে শয়ন, বড় দুস্তর এই জগৎ সংসার। হে মুরারি, কর কৃপা করে আমায় পার। পথে যতদিন আছে
জটে তৈরি কাঁথা, পুণ্যাপুণ্য বিবর্জিত রাস্তা আছে পাতা। যোগী থাকে সদা যোগ চিন্তা নিগমন, উন্মুক্ত বালক সম হয় তার বিচরণ। কে তুমি, কে তুমি, কোথা থেকে আসিয়াছ? কে তোমার মাতা, কে তোমার পিতা? কোথায় বা যাইবে তুমি? এই পরিভাবনাই যেন সব কিছুর সার। বিশ্ব ত্যাগ করে তাই করো স্বপ্নের বিচার। তুমি আমি সবেতেই একমাত্র বিষ্ণু, ব্যর্থ হবে কৃপা তার হলে অসহিষ্ণু। সর্বত্রই সমচিন্ত হয়ে তুমি যাও, যদি চিরতমে তুমি বিষ্ণুত্বই চাও। শত্রু মিত্র পুত্র আর আত্মীয়ের সনে কালক্ষেপ করো না কো সন্ধিতে বারণে। সকলেরই মধ্যে দেখো নিজের আত্মাকে, ত্যাজ এই ভেদজ্ঞান যদি লেশ মাত্র থাকে। কাম ক্রোধ লোভ মোহ পিছে রেখে তবেই আত্মা পরমাত্মাকে দেখে। আত্মজ্ঞানবিহীন যেজন মূঢ়, পচবে সেজন যেন নরকে নিগড়। গান করো গীতানাম সহস্র, ধ্যান করো শ্রীপতিরূপ অজস্র। সজ্জান সঙ্গে নাও চিত্ত, দীনজনকে দাও বৃত্ত। সুখের খেলায় কত মনোরম ভোগ করা হয়, তারপর সেই ভোগ থেকে দেহে বাঁধে নানা রকম রোগ। সময় জানে তার মরণ নিশ্চিত, কিন্তু তাও সবাই ভোগের পিছনে ছুটে পাপ কাজে লিপ্ত থাকে। অর্থ অনর্থ এই ভাবো নিত্য, যেন তাতে নেই কোনো সুখলের সত্য। ধনবান মনে পোষে পুত্রেরও ভীতি, সর্বত্র এই হলো প্রচলিত রীতি। প্রাণায়াম চিত্ত প্রত্যাহার, নিত্য অনিত্য নিয়ে বিবেক বিচার। জপের সাথে মহাসমাধি বিধান, করো অবধান মহৎ অবধান। গুরুর চরণে তাই নির্ভর করে ভক্ত সংসার থেকেই অচিরেই হয় মুক্ত। তাই সংযত করে ইন্দ্রিয় আর মন ও নিজ দেহে পাই শেষ পর্যন্ত দেবতার দর্শন। ভজ গোবিন্দ, ভজ গোবিন্দ, গোবিন্দ ভজ মূঢ়মতি। ভবনদী পার হতে নাম স্মরণ ছাড়া দেখছি না তো আর কোনো গতি। তাই হে মূঢ় বুদ্ধি, গোবিন্দের ভজনা করো। এই ভবসাগর পার হইতে চাইলে একমাত্র গোবিন্দের ভজনা করো। ইতি ভজ গোবিন্দম।